नमस्कार बंधुरा आमी संचितास एसेंस स्टिचिंग टिউটোরিয়ালে आज के देखबो 6 पैनल कुर्ती डिजाइन पिनटैक्स एवं बोट नेकेर साथे आमादेर काछे रयेछे 2.30 सेंटीमिटार 30 सेंटीमिटार आमादेर एई फैब्रिकटा माने 2.5 मिटारेर थेकेও किन्तु कम रयेछे फैब्रिकटा। तार उपरे आमार फैब्रिकेर उइथटाও रयेछे बेश कम। एखाने फैब्रिकेर उइथ रयेछे आमार काछे এই দেখুন আমি এটা ডাবল করে মেপে দেখাচ্ছি 17.5 ইঞ্চি মানে 35 ইঞ্চ আমার ফ্যাব্রিকের উইথ। যখন আমাদের কাছে ফ্যাব্রিকের উইথ কম হয় তখন আমরা যদি একে প্যানেল করে কাট করতে পারি তাহলে কুর্তির ঘের অনেক বড় হবে, আমব্রেলা কাট কুর্তির ঘের হবে। আমার লেন্থ রয়েছে 38 ইঞ্চি যেটা আমি মেপে শেষে দেখিয়ে দিয়েছি এবং এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে 40 ইঞ্চিতে মার্ক করব আর 5 ইঞ্চি আমরা স্লিভের জন্য কাট করে নেব। স্লিভ আমি আলাদাভাবে তৈরি করেছি, আমি এখানে স্লিভ ডিজাইন দেখাইনি। এখানে 4 ফোল্ড করে রেখেছি আমরা এই ফ্যাব্রিকটাকে। এই 4 ফোল্ড ফ্যাব্রিকটা আমরা এখানে এই ওপর থেকে আমরা 4 ইঞ্চিতে মার্ক করব। আপনি 3.5 ইঞ্চি বা 2.5 ইঞ্চিতেও মার্ক করতে পারেন আপনার সাইজ যদি স্মল হয় বা এক্সট্রা স্মল হয়ে থাকে। এরপর আমরা এখানে এই বরাবর 15 ইঞ্চি পর্যন্ত আমরা এখানে একটা স্ট্রেট দাগ টানবো, সেই অবধি মার্ক করব। তারপর এই 15 ইঞ্চিতে আমরা একটা এই পর্যন্ত একটা স্ট্রেট দাগ দেব আর এখানেও একদম শিওর হয়ে নেব এখানেও 4 ইঞ্চি আছে কিনা। 4 ইঞ্চ বাই 15 ইঞ্চ আমরা একটা লম্বা দাগ টেনে নিলাম। এরপর বাকি অংশটা আমরা এই বটমের অংশটায় চলে আসব আর এই বটমের অংশটাতে আমরা 9 ইঞ্চিতে মার্ক করব। এখানে 9 ইঞ্চিতে মার্ক করব। হ্যাঁ, আপনি হয়তো আমাকে এরকম ফুল স্লিভ সোয়েটারে দেখছেন কারণ এরপরে অনেক প্রজেক্ট আপনাকে আমি শেয়ার করেছি। এখান থেকে আমরা এ লাইন সেভ করে এটাকে এইভাবে মিলিয়ে দেব। তাই জন্য এই প্রজেক্টটা আমার একটু পিছনে পড়ে গেছিল, তো আজকে সেই প্রজেক্টটা আমি কমপ্লিট করছি। এর স্লিভ ডিজাইন আমি অলরেডি আপলোড করে দিয়েছি এবং আপনারা অনেকেই সেই স্লিভ ডিজাইনটাকে খুব পছন্দ করেছেন, তো এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবার দেখুন এতদিনের প্রতীক্ষার অবসান। এখানে দেখুন আমরা দুটো দাগ পেলাম, একটা সোজা প্যানেল পাচ্ছি আর একটা এরকম বাঁকা দিক থাকছে আমার দিকের প্যানেলটাতে। আমরা এই সোজা দিকটা আমাদের এই সাইডের উপরে 1/2 ইঞ্চি চাপিয়ে নিয়ে রাখবো। এখানে 4টে পার্ট আছে, আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনটা জুম করতে পারেন। 4টে কলি রয়েছে আর এই মাঝখানটাতে রয়েছে 2টো কলি। আমি 1/2 ইঞ্চি চাপিয়ে নিয়ে এখানে মার্কটা করব। 1/2 ইঞ্চি চাপিয়ে আমি এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি। এখানে একটা পিন দিচ্ছি, প্রত্যেকটা জায়গায় আমাদের 1/2 ইঞ্চি করে সেলাই করতে লাগবে, তাই স্টিচিংয়ের জন্য 1/2 ইঞ্চি আমি এভাবে চাপিয়ে নিচ্ছি। আমাদের সিজন চেঞ্জ হয়ে যেতে পারে, আমার কন্টেন্ট চেঞ্জ হয়নি, আপনি চেঞ্জ হননি আর আমিও চেঞ্জ হইনি, তাই আমাদের এই কন্টেন্টটা আপনি পুরোটাই ওয়াচ করুন। অনেক ডিটেল আমি এখানে আপনার সাথে শেয়ার করেছি। এখানে দেখুন আমার এটা একটা একদম মলমলের মতো নরম সফট একটা কটন ফ্যাব্রিক, তাই জন্য আমি এখানে লাইনিংও অ্যাটাচ করেছি। এখানে 8 ইঞ্চি শোল্ডার, 1/2 ইঞ্চি ড্রপ আর 8 ইঞ্চি আমি আর্ম রাউন্ডের জন্য মার্ক করেছি। সাধারণত আগে লাইনিং কাট করে নিতে হয়, তারপরে আমরা কিন্তু কুর্তি কাট করি। এক্ষেত্রে আমি স্টেপটা একটু উল্টো করেছি। কি করে করেছি আপনি জুড়ে থাকুন, ঠিক বুঝতে পারবেন। এবারে এখান থেকে সোজা দাগ টেনে দেবো। এখানে চেস্টের 4 ভাগের 1 ভাগ, তার সাথে 2 ইঞ্চি লুজিং দেব আর এখানে যে কর্নারটা তৈরি হবে সেখান থেকে আমরা 1.5 ইঞ্চি কর্নার নেব আর তারপরে এই সোজা দাগটার অর্ধেকে মার্ক করব আর ফিটিংসের মার্কিং 3টে পয়েন্টকে জুড়ে আর্ম রাউন্ড তৈরি করে নেব। একদম মিডলে 0.75 ইঞ্চ আমি ফ্রন্টের ডেপথের জন্য মার্ক করব, কিন্তু এটাকে এখন কাট করব না, মার্কও করছি না। এবার 15 ইঞ্চিতে আমরা এখানে ওয়েস্ট লাইনের জন্য মার্ক করেছি, সেখানে মার্ক করে ওয়েস্টের 4 ভাগের 1 ভাগ, তার সাথে 2 ইঞ্চি লুজিং দিয়ে মার্ক করব। এখানে এই রকম স্কেলের সাহায্যে আমরা 2 ইঞ্চি ফুল বাস্ট সহ আমরা এখানে মার্ক করে নেব। এরপর এই ওয়েস্ট লাইনের পর আমার পুরো কুর্তি শেপটা একদম এ লাইন শেপ করে হবে। তো একদম স্ট্রেইট আপনি ইঞ্চি টেপের সাহায্যে বা এরকম সোজা স্কেলের, দেখুন আমি স্কেলটার সোজা দিকটা ইউজ করছি এক্ষেত্রে, এইভাবে আমরা স্ট্রেট লাইন ড্র করব পুরোটা এ লাইন শেপ করে। এবার আমি এখানে এই রকম ভাবে কাট করে নেবার পরে আমি এখানে দাগটা দিয়ে নিয়েছি। এবার আমি 3 ইঞ্চি মোটামুটি নেকের লেন্থ রেখেছি আর এটা শোল্ডার স্লোপের সাথে মিলিয়ে দিচ্ছি। না, এটা কলার নেক কুর্তি নয়, কিন্তু ভীষণ সুন্দর এই কুর্তি ডিজাইনটা, আপনি তো থাম্বনেল দেখেই এসছেন বলুন। এবার আমরা এখানে এই রকম ভাবে দাগ বরাবর কাট করে নেব, যেরকম ভাবে দাগ দিয়েছি। প্যানেল কুর্তিতে সবসময়তে আর্ম রাউন্ডের ফ্রন্টের ডেপথটা আপনি প্যানেলটা জুড়ে নেবার পর দেবেন, তাহলে আপনার একদম ফিটিংসটা
ঠিকঠাক হবে, না হলে সরে নড়ে যেতে পারে, ঠিকঠাকভাবে ফিটিংসটা হবে না। তাই জন্য এখানে কাটটা আমি করলাম না। তবে শোল্ডার স্টোপটা কাট করলাম, এখানে নেকে একদম ফ্রন্টে একটা ছোট্ট করে কাট করলাম যাতে বুঝতে পারি। এখানে ফিটিংসের মার্কিংটাও কাট করব, আর তারপর এখানে এই যে আমাদের এ লাইন শেপটা রয়েছে, এই এ লাইন শেপটাকেও ঠিক করে কাট করে নেব। এইবার আমরা এখানে পুরো কুর্তিটার মধ্যে অনেক কিছু ডিটেলিং অ্যাড করব। আপনি পুরো পুরো ভিডিওটার সাথে জুড়ে থাকুন, পুরো কুর্তির স্টিচিং টিউটোরিয়ালটা বুঝতে পারবেন। আমরা প্যানেলটা বুঝে নিই। এখানে রয়েছে মাঝখানে দুটো প্যানেল, দেখুন পুরো এ লাইন শেপ করে কি অপূর্ব শেপটা না, এটা প্রিন্সেস কাট কুর্তির মতন একটা ফিটিংস দেয় কিন্তু। এরপর এখান থেকে দুটো প্যানেল তুলে নেব, তুলে নিয়ে আমি এই পাশটায় রাখবো। তাহলে আমার এখানে মোট রয়েছে 2 2 2 3 দুগুণে 6টা প্যানেল রয়েছে আমার এখানে। 6 প্যানেল কুর্তি ডিজাইন আমাদের কম ওয়েটের ফ্যাব্রিকের জন্য একদম পারফেক্ট। এবার একটা করে প্যানেল এই সোজাভাবে এর উপরে রাখছি, আর দুটো করে পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে আমি বুঝতে পারি স্টিচিংয়ের সময় এটা এই পার্টের প্যানেল আর এটা এই পার্টের প্যানেল। আপনিও এরকম করবেন, না হলে পরে অসুবিধা হতে পারে। প্রথমেই পিন দিয়ে এখানে আটকে নেবেন, তাহলে কি হবে, আমরা যেখানটা স্টিচিংয়ের জন্য রেখেছি সেইভাবে স্টিচ করব। প্যানেল স্টিচ করার সময়তে সব সময় ওপর থেকে নিচের দিকে স্টিচ করতে হবে, একদম ওপর থেকে নিচের দিকে, নিচ থেকে ওপরে নয় কিন্তু, ওপর থেকে নিচের দিকে স্টিচ করবেন, তাহলেই প্যানেলটা পারফেক্ট জয়েন্ট করা হবে। সব সময় ওপর থেকে নিচে প্যানেল যোগ করতে হয়, আমি অনেকবার আপনার সাথে শেয়ার করেছি, তাই এখানে আর স্টিচিংটা আমি দেখালাম না, কিন্তু কি করে স্টিচ করেছি সেটা আপনাকে বুঝিয়ে দিলাম। এইভাবে তো আমরা এখানে প্যানেলকে স্টিচ করেছি, কিন্তু ফ্রন্ট এবং ব্যাক দুটো পার্টেই আমি প্যানেলকে হাইলাইট করেছি লেসের সাহায্যে। এই দেখুন আমি লেস আটকে নিয়েছি। আগে আমি এখানে দেখিয়ে দিই, আমি ফ্রন্টের ডেপটা আমার ফ্রন্ট পার্টে এইরকমভাবে মার্ক করে নিলাম। 0.75 ইঞ্চ ডেপথ রেখে আমি এখানে মিডিলে, তারপর দুদিকে দুটো অংশ একদম সরু হয়ে যাবে, এইভাবে করলাম। এবার প্যানেলটা খুলে দেখাই। এই দেখুন কি সুন্দরভাবে লেস দিয়ে অ্যাটাচ করেছি, ডবল স্টিচ হয়ে গেছে, আর লেসটারও দুটো দিক স্টিচ করতে হয়েছে। এবার এই নিচের দিকটা একটু এলোমেলো হয়ে যায়, এখানে আমি ফ্রন্ট বলে লিখে রাখলাম। একই রকম প্রিন্টের মোনোটোনাস একরকম ব্যাপার, তো যদি ভুলে যাই আমি। তো এবার আমি এখানে একদম কিনারির সাথে কিনারি মেলাবো সমস্ত দিকে ওপর থেকে নিচ পর্যন্ত। তারপর এখানে এইরকমভাবে রেখে দেখুন কতটা ছোট বড় হয়েছে, আর এই যেহেতু এ লাইন কুর্তি সেই শেপটাও আমাদের কাট করা হয়নি। তো এইরকমভাবে প্যানেলটাকে জুড়ে নেবার পর আমরা এটাকে কাট করছি। পুরো আমব্রেলা কাট কুর্তির ঘের এসছে, আমি পরে শেষে দেখিয়ে দিয়েছি। এখানে কিন্তু 2 ইঞ্চি আমাদের কিন্তু এইরকম সুন্দর, কিন্তু আমাদের এটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চির একটা স্ট্রিপ আমি জুড়বো। আর এখানে এইরকম আমাদের 2 মিটার ফ্যাব্রিকের ঘের এসছে একটা পার্টে, তার মানে 4 মিটার ঘেরের কুর্তি আপনি পেয়ে যাবেন। তো দেখুন এইভাবে এটা জুড়বো, এটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। এখানে দিলে একটু বড় হয়ে যাবে, এটা একটা ট্রিক্সের ব্যাপার রয়েছে, কি করে সোজা স্ট্রিপ দিয়ে এরকমভাবে সুন্দর করে জুড়বেন। দেখুন কত সুন্দর ফিনিশিং এসছে। আচ্ছা, নিচে রয়েছে আমার 4 ফোল্ড করা আমার লাইনিং ফ্যাব্রিকটা। যেহেতু এটা খুব সফট কটন, এখানে লাইনিং লাগবে, নাহলে সি থ্রু হয়ে যাবে ব্যাপারটা। তো এখানে দেখুন এইরকমভাবে আমি রাখছি লাইনিং। সবসময়তে 2 থেকে 4 ইঞ্চি কি 6 ইঞ্চি মতন ওপরে রাখবেন লেন্থের ঝুলটা। বাকিটা আমি এই কুর্তিটার মাপ বরাবর এই লাইন সেভ করে এখানে ড্র করে নিচ্ছি। একটু আপনি সামান্য একটুখানি 2 সুতো মতন এক্সট্রা নেবেন। লাইনিংকে সবসময়তে ভালো করে কেচে, ভিজিয়ে রেখে কেচে, তারপর এটাকে রোদে শুকিয়ে তারপর আয়রন করে নিয়ে তারপর কিন্তু ইউজ করতে হবে। তো তাহলে একদম পারফেক্ট মেজারমেন্ট পাবেন। তো আমি মাঝখান থেকে কাট করে নিলাম। আর আপনি গাম দিয়েও এটা জুড়ে নিতে পারেন বা রিভিল টেপ দিয়ে জুড়ে নিতে পারেন। আমি এখানে আমার সুবিধার জন্য আমি এখানে একদম জাস্ট পিন দিয়ে আটকে নিয়েছি। ওয়েস্ট লাইন পর্যন্ত আমাদের কিন্তু দুটো পার্ট একসাথে জোড়া হবে, তারপর কিন্তু ওয়েস্ট লাইনের পর দুটো পার্ট আলাদা আলাদা করে স্টিচ করতে হবে। এই ব্যাপারটা কিন্তু একদম মনে রাখতে হবে। আর নিচের দিকটা স্টিচ করব। আমরা চলে আসছি পিনটাক্সের ডিজাইনে। পিনটাক্সটার জন্য 5 ইঞ্চি আমরা নিয়েছি। আপনি স্লিপ ডিজাইনটা দেখবেন তাহলে রিলেট করতে পারবেন। 5 ইঞ্চি স্ট্রিপ নিয়েছি, তলায় ক্যানভাস আটকে নিয়েছি। আর এবার এখানে এইরকমভাবে পিনটাক্স নিয়েছি। পিনটাক্সের ডিটেলটা দেখিয়ে দিই। 1 ইঞ্চি করে দুটো বড় গ্যাপ রয়েছে, আর এখানে এগুলো রয়েছে 1/2 ইঞ্চি 1/2 ইঞ্চি করে। 1/2 ইঞ্চি গ্যাপে কর্নার করে আমি 3টে পিনটাক্স নিয়েছি, তারপর 1 ইঞ্চি গ্যাপ করে আবার নিয়েছি। এবার এই পিনটাক্সের সাথে মিলিয়ে আমি এই অপোজিট সাইডে আবার এখানে আর একটা পিনটাক্সের স্ট্রিপ তৈরি করব।
আমি প্ল্যাকেট তৈরি করব একটু অন্য রকমভাবে। আর এখানে পিনটাক্সের ডিটেলিং দিচ্ছি, এই রকমভাবে মার্ক করছি। এই মার্ক অনুযায়ী আমরা আয়রন করে নেব আর তারপর সেখানে স্টিচ করব। আপনি আপনার সুবিধা মতন করতে পারেন, তবে এটাই সবথেকে সহজ পদ্ধতি। এই রকমভাবে পিনটাক্সের পয়েন্টগুলোতে মার্ক করলাম যে এখানে আমাকে পিনটাক্স ডিজাইনটা করতে হবে। এইবার এখানে এরকম করে ফোল্ড করব আর এখানে আয়রন করব আর স্টিচ করব। এখানে আয়রন না করলেও চলে, কিন্তু আপনার করতে করতে যদি ক্রিজটা নষ্ট হয়ে যায়, তাই অবশ্যই আয়রন করলে বেশি সুবিধা হবে। আমরা পিনটাক্সটা একদম পয়েন্টের সেলাইয়ের মতন করে নেব। দেখুন কতটা সরু নিচ্ছি, বেশি মোটা করে পিনটাক্স নিচ্ছি না, কারণ এখানে যেহেতু ক্যানভাসটা দেওয়া রয়েছে তাই জন্য এটা এমনি স্টিচটা অনেকটা ফুলে থাকবে, উঠে থাকবে। আর আপনি যদি মনে করছেন ক্যানভাস দেবেন না, তবে ক্যানভাস দিলে এই ডিটেলিংটা ভীষণ সুন্দর ফিনিশিংটা আসে। এত সুন্দর ফিনিশিংটা আপনি নিজেই তো দেখতে পাচ্ছেন। তো এই রকমভাবে আমরা কিন্তু সুন্দর করে পিনটাক্সের ডিজাইনটা দেব। পিনটাক্সটা কিন্তু দাগ বরাবর দেবেন। এবার একটু এলোমেলো হলে আপনি চেষ্টা করবেন এই স্ট্রিপটা যখনই করবেন তখনই ওই স্ট্রিপটা করবার। আমার ক্ষেত্রে একটু পরে হয়ে গেছিলো বলে হাতের সেটিংটা না নড়ে যায় অনেক সময়, তো সেই রকম হয়, একটু ছোট বড় হয়ে যায় কোনো জায়গায়, হাতের মাপের ব্যাপার থাকে এটা। তো যাই হোক, চেষ্টা করবেন একদম সমানভাবে দেওয়ার, তবে কিন্তু আপনার কুর্তি ডিজাইনটা একদম পারফেক্ট আসবে। তো আমি এখানে বোট নেক তৈরি করেছি। বোট নেক কী করে মাপ করে কাট করবেন তার আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে, আমি আই বাটনে লিঙ্কটা দিয়ে দেওয়ার কথা চেষ্টা করব। তো এখানে দেখুন এইরকমভাবে পিনটাক্সগুলোর সাথে মিলিয়ে রাখবো। আমরা ফ্যাব্রিকের স্ট্রিপটা কতটা নেব, আমি এখানে 13.5 বা 13 ইঞ্চ এইরকম পর্যন্ত নিয়েছি। আমি এখানে 13.5 ইঞ্চ পর্যন্ত নিয়েছি, এটা মার্ক করে নিলাম। এবারে দেখুন আমি এখানে স্কোয়ার নিয়েছি কয়েকটা, এই দেখুন 13.5 ইঞ্চ পর্যন্ত লেন্থটা নিয়েছি। এখানে বেশ কিছুটা স্কোয়ার নিয়েছি এই আমার কুর্তির ফ্যাব্রিকের এই স্কোয়ারগুলো 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চ এরকমভাবে ফোল্ড করলাম। তারপর আবার ট্রায়াঙ্গেলটাকে আরেকবার ফোল্ড করব। আমি এখানে কোনো বাটন লাগাবো না, এই ফ্যাব্রিক ট্রায়াঙ্গেলগুলোকেই বাটন করে লাগাবো। এখানে আমরা বোট নেকের জন্য 4.5 ইঞ্চি 4.5 ইঞ্চ পর্যন্ত ছেড়ে দেব। তারপর 2 ইঞ্চি 2 ইঞ্চি ইচ গ্যাপ করে আমি কিন্তু এখানে মার্ক করে নিয়েছি, আর সেই মার্কিং পয়েন্টে আমি এই ট্রায়াঙ্গেলগুলোকে স্টিচ করছি। আবারও আমার মার্ক করা জায়গায় এরকমভাবেই ফোল্ড করব, ফোল্ড করে আমরা ট্রায়াঙ্গেলগুলোকে স্টিচ করে নেব। আমরা নর্মাল যেভাবে ট্রায়াঙ্গেল ফোল্ড করা হয় না, সেরকমভাবেই ফোল্ড করে আবার একটা ফোল্ড করছি। এইরকমভাবে আমার একটু পুরনো একটা কুর্তি ডিজাইনের ব্যাক নেকটা আমি এভাবে তৈরি করেছিলাম। আপনি একটুখানি স্ক্রল করতে করতে চলে যান, নাহলে সেটাও আমি এখানে দিয়ে দেবো যদি মনে থাকে। তো এইভাবে আমরা কিন্তু এখানে ট্রায়াঙ্গেলগুলোকে স্টিচ করে নেব। এইগুলোই অ্যাজ এ বাটন আমার কাছে এটা তৈরি হয়ে যাবে। আমি একদম এন্ড অবধি দেখুন ভিডিওটা, এখানে কিন্তু আমি পার্লও স্টিচ করেছি। আপনি অনেক কিছু জানতে পারবেন এইরকম পুরোটা দেখতে পারলে। যদি বিগিনার্স হন তাহলে আপনার জন্য পারফেক্ট একটা কুর্তি ডিজাইন। এবার দেখুন আমরা এই যে স্টিচিং লাইনটা, এই স্টিচিং লাইনটার সাথে আমরা মিলিয়ে রাখবো, আমাদের পিনটাক্সের সাথে পিনটাক্স মেলাবো আর এই স্টিচিং লাইনটার ওপর দিয়ে স্টিচ করব। না হলে কিন্তু এই যে আমরা ট্রায়াঙ্গেলগুলো স্টিচ করলাম সেটা এলোমেলো হয়ে যাবে। এই স্টিচিং লাইনটাকে মেনটেন করে এটার ওপর দিয়েই কিন্তু স্টিচ করতে হবে। আবারও বলছি, পিনটাক্সটাকে পিনটাক্সের সাথে মেলাবেন আর এখানে স্টিচিং লাইনটার ওপর দিয়েই কিন্তু স্টিচ করবেন, তাহলে পারফেক্ট প্ল্যাকেট পিনটাক্সের আমাদের ট্রায়াঙ্গেল বাটন সব ঠিকঠাক হবে। এবার এইরকমভাবে তৈরি হয়েছে। এবার ওপরটা এলোমেলো রয়েছে, এখানে 4 ইঞ্চি আচ্ছা দাঁড়ান, ওপরটাকে আগে সমান করে কাট করে নিই। 4 ইঞ্চি মার্ক করলাম এখানে বটে। এবার এই এক্সট্রা অংশটা কাট করে দেবো, এইভাবে কাট করব। এখানে বোট নেকের যে নেকের উইডথটা সেটা 4 ইঞ্চি রাখছি, লেন্থটা রাখছি 3.5 ইঞ্চি। এই রকমভাবে আমি নেকটাকে রাখছি। এবার একটা বক্স তৈরি করব। বক্সের এই ওপরে লেন্থ ওয়াইজ আর আমাদের উইডথ ওয়াইজ হাফ ইঞ্চি করে মার্ক করব। আর এখানে দেখুন এখানটাতেও হাফ ইঞ্চিতে মার্ক করব, আর নিচে কর্নারে 1 ইঞ্চি কর্নার করব। তো এইখানে আমি নিচের দিকের হাফ ইঞ্চিটা এমনি এরকমভাবে নিয়ে নিলাম, আর এখানে 1 ইঞ্চি আমি কর্নার করলাম। আর এই অংশটাকে টাচ করে যদি নেকটা তৈরি করেন, পারফেক্ট নেক আপনি পেয়ে যাবেন বোট নেকের ক্ষেত্রে। তো এইরকমভাবে বোট নেকটা তৈরি করলাম, একটু ডার্ক করে নেব, বুঝেছেন? এই দাগটা একদম পারফেক্ট করে নেকটাকে তৈরি করুন আর একটু ডার্ক করে নিন। তারপর এই অংশটাকে আস্তে করে মিডলে ভাঁজ করে আমরা ট্রেস করে নেব, তাহলে দাগটা অন্য পাশটায় পড়ে যাবে। এই দেখুন, এটাকে এবার ডার্ক করে নেব। আমাদের এই বরাবর আমরা নেকটা দেখুন, এবার গ্যাপটা বুঝে নিন, আরেকবার মেপে নেব, নিয়ে এবার আমরা নেকটাকে জুড়ে নেব। এই
নেকটা এখানে আমার কুর্তি লাইনিং ফিট করা হয়ে গেছে। আর এবার আমি এই কুর্তিটার যে মিডল পার্টটা সেখানটাতে মার্ক করছি। এই দেখুন, এবার কুর্তির রং সাইডেই রাখছি আমরা এই প্যাচটাকে। প্যাচটাও আমার দিকে ফেস করে রয়েছে রং সাইডে, একদম ঠিকঠাকভাবে পিন দিয়ে আটকে নিচ্ছি আমরা। 3টে দিককে পিন দিয়ে আটকাচ্ছি, মিডিলে আর 2টো শোল্ডারের দিকে। এবার আমরা এই ভেতরে স্টিচ করব। এখানে একদম দাগ বরাবর আমরা এখানটাতে স্টিচ করে নিচ্ছি, আর তাহলে আমাদের পারফেক্ট নেক কিন্তু একদম কাটিং হয়ে যাবে। আর এখানে বোট নেক কী করে কাট করবেন আবারও বলছি, আমার একটা ডিটেল ভিডিও আছে শুধুমাত্র বোট নেকের ওপরেই, সেটা দেখিয়ে দেবেন, তাহলেই বুঝতে পারবেন। তারপরেও আমি আপনাকে আবার যদি কমেন্ট করেন আমি অবশ্যই শিখিয়ে দেব। এবার দেখুন এইরকমভাবে 1/2 ইঞ্চি রেখে কাট করবেন, খুব সাবধানে কাট করবেন। এই সময় কিন্তু জায়গাটা মোটা হয়ে যাচ্ছে, পিনটাক্সের ডিজাইন রয়েছে, যেন কাঁচিটা এলোমেলো না চলে যায়। এবার ছোট ছোট কাট করতে হবে, ভেতরে এক্সট্রা অংশটাও কাট করে দিলাম ভালোভাবে। এই ছোট ছোট কাট করবেন। আমার না কাঁচির ধারটা একদম শানটা কমে গেছে, তো এইরকম ছোট ছোট কাট করবেন, খুবই সাবধানে কাট করবেন যেন এই সেলাইটা কাট না হয়ে যায়। এবার এটাকে টার্ন করে আমরা একটা টপ স্টিচ করব। আপনি বিগিনার্স হলে অবশ্যই একবার আয়রন করে নেবেন। তো আমি এখানে এরকম হাত দিয়ে চেপে ধরেই করছি, এত তাড়াতাড়িতে থাকি, আপনাকে ভিডিওটা দিতে হবে, তাই ভিডিওটা দিতে আমার অনেক দেরি হয়ে গেল। এরপর আমরা এখানে একদম একটা টপ স্টিচ করে নেব। দেখুন এইরকম কিনারা বরাবর আমরা এখানে টপ স্টিচটা দিতে থাকবো, একদম কিনারা বরাবর। আর এক্ষেত্রে আমাদের এই যে প্যাচ ওয়ার্কটা করা হয়েছে পিনটাক্সের, এই পিনটাক্স প্যাচ ওয়ার্কের যে থ্রেডটা, সেই থ্রেডটাই ইউজ করতে হবে। থ্রেড বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে যে ফ্যাব্রিকের উপরে স্টিচ করছেন সেই অনুযায়ী আপনাকে চেঞ্জ করে নিতে হবে। এইবার এইরকমভাবে পিনটাক্সে এই সময় কিন্তু মেশিনের টাকাটা একটুখানি বকেয়াটা বড় করে নেবেন, কারণ অনেকটা বড় হয়ে যায়। তো এবার দেখুন এখানটাতে অনেকটা মোটা হয়ে যায়, তো তাই এবার এই পাশগুলোতে আমি 1/2 ইঞ্চি করে ফোল্ড করছি, কখনো কখনো 0.2 পয়েন্ট এরকম ফোল্ড করছি, করে এই লেসটাকে অ্যাটাচ করছি, যেটা আমি স্লিভে দিয়েছিলাম। এবার এখানে লেসের যে কিনারি বর্ডারটা রয়েছে সেই বর্ডার বরাবর স্টিচ করলাম। এই ভিডিওটা আমি আপনার সাথে এর আগে একটা শর্ট ভিডিওতে কালকে শেয়ার করেছিলাম, কারণ কালকে অনেক রাতে আমি এটা কমপ্লিট করেছি, আর তখন এডিট করবার মতন ক্ষমতা ছিল না। আর এখন এত ঝড় বৃষ্টির দিন, মানে কি বলবো, মানে আনপ্রেডিক্টেবল, কখন যে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না, মেশিনে বসতেই পারছি না আমি। তো এইরকমভাবে আমরা ফোল্ড করব যেন আমাদের ফোল্ডিংটাও পারফেক্ট হয়, আর একদম আমাদের কিনারা বরাবর কিন্তু লেসটাও বসানো যায়। এবার এখানে কর্নার করে আমরা ইনভিজিবলভাবে স্টিচ করব, এমনভাবে কর্নারটা স্টিচ করব যেন কর্নারটা দেখাই না যায়। দেখুন এইভাবে ভেতর দিকে ঢুকিয়ে দেব, আর তারপর এখানে স্টিচ করব। তাহলে দেখুন কর্নারটা বোঝাই গেল না কোনখানে কর্নারটা রয়েছে। এই বরাবর আমি আবার ব্যাক স্টিচ করে বেরিয়ে এলাম, আর তারপর আবার এখানটাতে স্টিচ করব। এই মেশিনটা হওয়াতে বেশ কিছু কাজ আমার পক্ষে অনেক বেশি সুবিধার হয়েছে। এটা উষা জানামিস সুইং মেশিন, আর এতে স্পিড তো অনেকটাই বেড়ে গেছে, আর এই যে ব্যাক স্টিচ করবার যে স্পেশালিটিটা এটাও আমি এর থেকে পেয়েছি। তো এতে সুবিধা হয়, নাহলে আবার সেই গার্মেন্টটাকে ঘোরাও। এখানেও কর্নারটা একটু ভালো করে দেখুন, আমি এই রকমভাবে স্টিচ করলাম, একদম ফোল্ড করে ভেতর দিকে ঢুকিয়ে দিলাম, তারপর এখানে পুরোটা স্টিচ করলাম, আবার ব্যাক স্টিচ করে বেরিয়ে এলাম, এসে আবার স্টিচ করছি। এখানে অনেকটা ফাস্ট ফরওয়ার্ডে আমি এটা দেখিয়েছি, আপনার মনে হলে একটুখানি আপনার মতন করে স্পিডটা কমা বাড়া করে বুঝে নিতে পারেন। এবার দেখুন এখানে সব ঠিকঠাকভাবে কিন্তু ফোল্ড করে স্টিচ করতে হবে। এখানে অনেকটা মোটা হয়ে যায়, যেন লেসটা বেরিয়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। পারফেক্টভাবে আমাদের লেস বর্ডার কিন্তু আমাদের স্টিচ করা হয়ে গেছে। লেস বর্ডারটা স্টিচ করবার জন্য অবশ্য করেই আপনি কিন্তু পারফেক্টভাবে করবেন, আর এখানে লেসের কালারের থ্রেড আপনাকে ইউজ করতে হবে। আমরা একটু করে ফোল্ড করছি, তার উপর দিয়ে বর্ডারটা রাখছি, তার উপরে স্টিচ করছি। আমাদের এই লেসটার একটা দিক স্টিচ করা হয়ে গেছে, এরপর আমরা বাকি অংশটাকে কাট করে ভেতরটাও অন্য সাইডেও স্টিচ করব। ব্যাক নেকটাও আমরা রেখেছি 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি এরকম রেখেছি। আর এরকমভাবে এই স্ট্রিপটা আগেই কাট করে নিয়েছি, এটা কিন্তু ক্যানভাস নয়, ফ্যাব্রিক স্ট্রিপ। এবার এর ওপর 1/2 ইঞ্চি 2.2 এরকম ইঞ্চ এরকম ছেড়ে দিয়ে আমরা এটাকে কাট করব। আর এই স্ট্রিপটার সাহায্যেই আমরা এখানে দেখুন পিকো করে নিয়েছি। তো এইভাবেই আমরা এখানটাতে স্টিচ করে নেব, আর এটাকে ছোট ছোট কাট করে টার্ন করে টপ স্টিচ লাগিয়ে নেব। তো এইরকমভাবে
ভাবে আমাদের স্টিচ করা হয়ে গেছে, টার্ন করে টপ স্টিচও করা হয়ে গেছে। এরপর ফ্রন্ট পার্টটাকে বসাবো। দেখুন কি সুন্দর এখনই দেখতে লাগছে। এরপর আমরা এই ফ্রন্ট পার্টটা দুটো সোজা দিককে মুখোমুখি রাখবো। ফ্রন্ট পার্টে এখানে আমরা এরকমভাবে ট্রায়াঙ্গেলগুলোকে ফোল্ড করব বাটনের মতন করে, আমি দেখিয়ে দেব। তো দেখুন এখানে এক্সট্রা অংশটাকে কাট করে সমান করব, আর এই যে ব্যাক নেকের স্ট্রিপটা এটাকে সামনে টার্ন করে আনবো আর এর ওপর দিয়ে স্টিচ করব। এরও একটা ডিটেল ভিডিও ভেরি সুন আমি আপনার সাথে শেয়ার করে দিয়েছি অলরেডি, একবার দেখে নিতে পারেন কি করে শোল্ডারটা জয়েন্ট করবেন। তো এই রকমভাবে আমরা শোল্ডারটা ইনভিজিবলভাবে জয়েন্ট করে নিলাম। তারপর এখানে আমরা এই নেকটাকে স্টিচ করতে পারেন বা হেম করতে পারেন, আমি সাদা সুতো দিয়ে মেশিনেই সেলাই করেছি। এরপর আমরা এখানে টান টান করে রাখবো আর এই স্লিপটা এখানে লাগিয়ে নেব। এই স্লিপ ডিজাইনটা আমি সেই সোয়েটার পরা অবস্থাতেই স্টিচ আপনার সাথে শেয়ার করেছি, এই হচ্ছে তার থাম্বনেল, আপনি দেখে নিতে পারেন আরেকবার। তো এখানে এই রকমভাবে আমরা ফ্রন্ট কাটের ডেপথের সাথে আমাদের কুর্তির ফ্রন্ট ডেপথ আর আমাদের স্লিভের ফ্রন্ট ডেপথ একসাথে মিলিয়ে এরকমভাবে ঘুরিয়ে স্টিচ করব। এই স্লিভ ডিজাইনেরও ভিডিও কি করে স্টিচ করবেন তার কিছুদিন আগেই আমি শেয়ার করেছি, একবার দেখে নিতে পারেন যদি আপনি বিগিনার্স হন। তো এটা কিন্তু সত্যি খুব কাজের। অনেক সময়তে আপনি স্লিভলেস কুর্তি কিনে আনেন বাইরে থেকে আর তার স্লিভটা শুধু দেওয়া থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এইভাবে স্লিভটা জুড়ে নিতে পারেন। বা আমার চ্যানেলে স্লিভ জয়েন্ট করবার 4 রকম প্রসেস আছে, সেই রকমভাবেও কিন্তু আপনি জুড়তে পারেন। এবার আমরা লাইনিংটাকে জুড়বো। আমরা ওয়েস্ট লাইন পর্যন্ত আমরা লাইনিংটাকে একসাথে জুড়বো, তারপরে দুটো পার্ট মানে আগে কুর্তির পার্টটাকে জুড়বো, তারপরে আমরা এখানে লাইনিংটাকে জুড়বো। এই দেখুন ছোট্ট ছোট্ট কিছু পার্ল আমি এখানে নিয়েছি। কিভাবে নিয়েছি একটু বলবো, শুনবেন? এই মজাটা কারোর সাথে শেয়ার করবেন না প্লিজ। আমার মেয়ের একটা ব্রেসলেট ছিঁড়ে গেছিলো, তার থেকে অনেক কষ্টে বললাম দে বাবা দে 4টে পুঁথি দিয়ে আমাকে, আমি এই পার্লগুলোকে স্টিচ করব। তো সেই আর কি ওকে ম্যানেজ করে ওর থেকেই এই পার্লগুলোকে নিয়েছি। আমাকে বলতে হয়েছে যে আবার ওকে আমি ওই রিসলেটটা বানিয়ে দেবো। এই রকম অনেক কিছু আমাকে আমার মেয়ের সাথে করতে হয়। আপনাকেও কি এরকম করতে হয়? একটু কমেন্ট করে জানান তো। তো যাই হোক, পার্লগুলো আপাতত দিল বলে আমার এই কুর্তির নেক ডিজাইনটা তৈরি হয়ে গেল, আমি আপনার সাথে শেয়ার করতে পারলাম। ছোটরা কিন্তু এরকম অনেক ছোটোখাটো হেল্প করে থাকে, আবার অনেক কিছু কারিকুরিও করে। আমার পেন ব্রাশগুলোকে অন্য দিক দিয়ে ছুলেও রেখে দেয়। তো যাই হোক, দেখুন এইরকম সুন্দর দেখতে লাগছে, পুরো বাটনের সাইজেই এটা তৈরি করতে পেরেছি। তো দেখুন আমাদের এই কুর্তিটা কতটা পারফেক্ট হয়েছে, একদম পুরো সুন্দর, কিন্তু আমার 38 ইঞ্চি এটা তৈরি হয়েছে। আর স্লিভটা কি সুন্দর হয়েছে দেখুন, এই দেখুন আমার পুরো 38 ইঞ্চি এটা কুর্তিটা। আর এই লেসটা যে ফ্যাব্রিক বটমটা যেটা দিয়ে করলাম, এই অংশটা প্রিন্টেড, এটা না একটা আলাদা কুর্তি ডিজাইন, যার স্লিভ ডিজাইনও আমি সেই সময়তে আপনার সাথে শেয়ার করেছিলাম। তো সেটাও কিন্তু আমি এরপরে একটা ভিডিওতে শেয়ার করে দেব। এই কুর্তি ডিজাইনটা বা এতক্ষণ ধরে যদি দেখছেন আমার ভিডিওটা, নিশ্চয়ই ভালো লেগেছে। অবশ্য করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ করব আপনাকে। যদি ভিডিওটা, এই দেখুন লাইনিংটা কিন্তু আমাদের আলাদা রয়েছে, তো এর জন্য আপনার পড়তেও খুব সুবিধা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সাবস্ক্রাইব করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। প্লিজ লাইক দিন, এত কম লাইক আসছে, আপনার লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে। প্লিজ প্লিজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।